আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে একটা ডাক্টের যখন মেজারমেন্ট করতে যাবেন সেই মেজারমেন্টে কিভাবে আমরা টির মেজারমেন্ট করব। বিগত ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে রিডিউসার, এলবো এবং কি একটা স্টেট ডাক্টের আমি ক্যালকুলেশন আপনাদের শিখিয়েছিলাম। আজকে দেখেন একটা জিনিস চিন্তা করে দেখেন, এটা হচ্ছে একটা স্টেট ডাক্ট, এটা হচ্ছে একটা রিডিউসার, আর এটা হচ্ছে একটা এলবো। এই তিনটা সমন্বয় নিয়েই একটা আসলে একটা টি গঠিত হয়। এছাড়াও অন্যান্য জাংশনটিতে এই পাশেও একটা এলবো থাকে। তো একই কথা, এটা শিখতে পারলে পরবর্তীগুলো আপনারা শিখতে পারবেন। তো প্রথমে আমরা তিনটা অংশ ভাগ করে নিলাম, এটা এ, এটা হচ্ছে বি। তাহলে প্রথমে আমরা হিসাবটা করে নেব। এ অংশ যদি আমরা ক্যালকুলেশন করতে যাই, দেখেন এখানে ডাক্টের উইথ হচ্ছে 17 ইঞ্চি, 17/5 ইঞ্চি, আর হাইট হচ্ছে 10 ইঞ্চি। যেখানে এখানেও 10, সব জায়গায় কি কিন্তু হাইটটা আমাদের এই ডাক্টের সম্পূর্ণ জায়গায় কিন্তু 10 ইঞ্চি ধরা হয়েছে। দেখেন এখানেও 10, এখানে 10, এখানে 10। তাহলে আমরা হিসাব করি এ বি সি, যেহেতু তিনটা ভাগে ভাগ করে নিলাম, তো আমরা এর সমান সমান ধরেন এর সমান কত হবে এই জিনিসটা আমরা বের করি। মানে টোটাল, তার মানে আমরা কি ধরে নিতে পারি যে একটা টি সমান সমান হচ্ছে এ প্লাস বি প্লাস সি। যেহেতু এই তিনটা, মানে একটা স্টেট ডাক্ট, একটা রিডিউসার, একটা হচ্ছে এলবো, এই তিনটা জিনিস আমরা তাহলে এ বি সি সমান কত কত হয় আমরা তাহলে বের করে নিই। তো প্রথমে এর সমান হবে আমাদের, তো আমাদের এই যে দেখেন আমরা 17 ইন্টু 5 ইঞ্চি প্লাস 10 ইন্টু 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইন্টু হচ্ছে 12 ইঞ্চি। 12 ইঞ্চি কেন? এখানে দেখেন এই যে লেন্থটা হচ্ছে 12 ইঞ্চি। তাহলে আমাদের ডাক্টের ক্যালকুলেশনটা কত হয়, ইন্টু 12 সমান সমান তারপরে দেখেন 144 দ্বারা ভাগ করলাম আমরা, এখানে স্কোয়ার ইঞ্চিতে বের হয়েছিল, স্কোয়ার ইঞ্চিকে 144 দ্বারা ভাগ করলে আমাদের স্কোয়ার ফিট। এটা আমরা তো পূর্ববর্তী অনেক ভিডিওতেই আমরা আলোচনা করছি। SFT আমাদের এর মান বের হয়ে গেল, এর মান বের হলো। আমরা তাহলে এবার বের করব বির মান। বির মান সমান কত? বিতে দেখেন একটা জিনিস, আমাদের বির মানে কিন্তু ডাক্টের হাইট ঠিক আছে, লেন্থও ঠিক আছে। লেন্থ দিয়ে এখানে সবচেয়ে সমস্যা হচ্ছে উইথটা। এই পাশে হচ্ছে 17/5 ইঞ্চি আর এখানে হচ্ছে 20 ইঞ্চি। তাহলে আমাদের প্রথমে উইথটা বের করে নিতে হবে। ধরেন উইথটা বের করার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করি, ধরুন উইথ প্লাস W1 প্লাস W2। তাহলে আমরা উইথের মানটা বের করতে পারবো। আর এইচ সমান সমান তো আমাদের 10 ইঞ্চি আছে, আর এল সমান সমান আমাদের 12 ইঞ্চি আগে থেকেই আছে। তাহলে আমরা ধরেন এই যে উইথটা এখানে দেখেন এই পাশে 17, এই পাশে হচ্ছে 20, তাহলে দুইটা আমরা অ্যাভারেজ করে নেব। অ্যাভারেজ করে নিয়ে দিল 17/5 যোগ ভাগ 2, তাহলে এখানে কত হলো 18 ইঞ্চি। তাহলে আমাদের টোটাল ফর্মুলাটা হয়ে দাঁড়ালো এখন 17/5 যোগ 10 ইন্টু 2 ইন্টু এল। এল সমান সমান কত আমাদের উপরে 12 ইঞ্চি। তাহলে আমাদের হলো 690 স্কোয়ার ইঞ্চি। স্কোয়ার ইঞ্চিতে এখানে যদি আমি 144 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের হয়ে গেল 4.791 SFT। তাহলে আমাদের আরেকটা রেজাল্ট বের হয়ে গেল। তাহলে এবার আমরা তাহলে যাব, আমরা ডাক্টের মান সি এর মানটা বের করব। এখন দেখেন আমরা কিন্তু এ আর বিটা বের করে ফেললাম, এখন বাকি আছে তাহলে সিটা কীভাবে বের করব? সিটা বের করার জন্য আমাদের দেখতে হবে প্রথমত আমাদের এই লেন্থ একটা, যেহেতু এটা স্টেট ডাক্ট ছিল কোনো সমস্যা ছিল না, এটা রিডিউসার, এটা আমরা করলাম উইথটা অ্যাভারেজ করে দিলাম। আর এখানে দেখেন আমাদের প্রথমত এই লেন্থটা বের করতে হবে, তারপর এই লেন্থটা বের করতে হবে। তার পরবর্তী দেখেন ডাক্টের সাইজ এখানে একটা, এখানে একটা, তার মানে উইথটা হাইটটা সেম আছে, কিন্তু এখানের উইথটাও আমাদের সমন্বয় করতে হবে, আর এই দুইটা বাহুরও আমাদের সমন্বয় করতে হবে। তাহলে প্রথমত আমাদের যে জিনিসটা করতে হবে, আমরা সি সমান সমান আমরা ধরে নেই সি সমান সমান ধরে নিই আমরা WH। তাহলে আমাদের এখানে প্রবলেমটা কি? এখানে আমাদের সর্বপ্রথম যে প্রবলেমটা, আমরা এলটা বের করে নেব, কারণ একটা টি সবচেয়ে বড় যে প্রবলেমটা হচ্ছে এই এলটা বের করে নেওয়া। এলটা বের করার জন্য আমরা বিগত একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম একটা
এলবোর কীভাবে ক্যালকুলেশন করতে হয়, তাহলে এল সমান সমান কি, একটা ছোটো হাতের এল প্লাস একটা বড় হাতের এল। তাহলে আমরা ছোটো হাতের এল এলটা আমরা বের করে নিই। ছোটো হাতের এল বের করার জন্য আমরা বাই 4, এই ফর্মুলাটা আসলে বলার কিছু নেই, এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের এই ফর্মুলাটা নিয়ে আলোচনা করছি কিভাবে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন যারা দেখেন নাই। ভাগ সমান সমান দেখেন আমাদের কত বের হলো রেজাল্ট, 6.28 ইঞ্চি। আর আমরা যদি এখানে L2টা বের করে নিই, L2 সমান সমান 2πr ইন্টু 4। তো দেখেন এখানে দেখেন রেডিয়াসটা ছিল এখানে 4 ইঞ্চি আর এখানে রেডিয়াসটা হচ্ছে 16 ইঞ্চি। তো এখন তো ফর্মুলাটা সেম, তো 2 ইন্টু 3.14 ইন্টু 16, তাহলে আমাদের রেজাল্ট কত হলো 25। তাহলে আমাদের করতে হবে কি, দুইটা এল আমাদেরকে সমন্বয় করতে হবে, তার মানে এটার অ্যাভারেজ করতে হবে। অ্যাভারেজ করতে হলে প্রথমে করতে হবে কি, L1 প্লাস L2 ভাগ 2। তাহলে আমাদের রেজাল্টটা কত বের হয়, সরি ক্যামেরায় দেখা যাচ্ছে না, রেজাল্টটা কত বের হয়, L1 সমান সমান আমাদের 6.28 প্লাস তাহলে আমাদের হলো কত এখানে 31.40 ভাগ 2, তাহলে আমাদের কত হলো 15.704। এখন দেখেন আমাদের এল এর মান কিন্তু বের হয়ে গেছে, এটা এল সমান সমান আছে, এই জিনিসটা আপনার বের হয়ে গেছে। তাহলে আমাদের করতে হবে কি, আমাদের ডাক্তার যেহেতু হাইট আগে থেকে জানা আছে, এলটা যা বের হয়ে গেল, এখন শুধু উইথটা বের করতে হবে। এই পেজটা শেষ হয়ে গেল, আমি অন্য একটা পেজ নিচ্ছি আপনাদের জন্য। তো আমরা উইথটা বের করার জন্য আমাদের এখানে দেখেন 8.5 ইঞ্চি আর এখানে হচ্ছে 12 ইঞ্চি। তাহলে উইথ বের করার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব, একই রকম ওই লেন্থটা যেভাবে বের করলাম, উইথ সমান সমান ছোটো হাতের একটা উইথ তাহলে আমাদের এই উইথটা সমন্বয় করলাম, দুইটা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করলাম। তাহলে আমাদের এরিয়াটা বের করতে যাই। এরিয়া বের করার সময় আমাদের কি করতে হবে, প্রথমত নর্মাল যে ডাক্টের নিয়ম সেইভাবে, যেহেতু উইথ আমাদের এত, তাহলে আমরা ধরেন যে প্লাস 10 ইন্টু 2 ইন্টু এল, এল সমান সমান আমাদের কত 15.704। এটা এরিয়া, জাস্ট এরিয়া বোঝানোর জন্য আমি একটু দিলাম। তারপর আমরা এটা ক্যালকুলেশন করে দেখি, দেখেন 6, 3, আপনারা একটু ভালোভাবে ক্যালকুলেটার দিয়ে আপনারা এটা হিসাব করে নেবেন। অনেক সময় আমার একটু মিস্টেক হতে পারে, যেহেতু আমি তাড়াহুড়া করে করতেছি। তো আমাদের স্কোয়ার ইঞ্চিটা বের হয়ে গেল, এখন 144 দ্বারা আমি ভাগ করে নিলাম, দেখেন আমাদের স্কোয়ার ফিটটা বের হয়ে গেল 4.416। তার উপরে আমরা ফর্মুলাটা কী ছিল, এ বি প্লাস সি টি সমান সমান, তো এর মান কত, এর মান ছিল আমাদের এখানে 4.1583, বির মান কত ছিল 4.791, আর সির মান তো আমাদের এইমাত্র বের হইল। তাহলে তিনটা যোগ করলে আমাদের হয়ে গেল 13 অ্যান্সার। এটা একটা টির ক্যালকুলেশন কীভাবে করতে হয়। তো আশা করি আমি খুব সংক্ষিপ্তভাবে আমি আমার মতো করে চেষ্টা করে খুব সহজে কিভাবে একটা টির ক্যালকুলেশন করতে হয় সেই হিসাবটা আপনাদের দেখিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট টাইম যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।